আসবে? ওই দেখো সোনা মা, ট্রেন ঢুকে গেছে। ইয়ে ইয়ে, কি মজা কি মজা, ট্রেন চলে এসেছে, ট্রেন চলে এসেছে। এবার আমরা ট্রেনে উঠবো উঠবো উঠবো। ও বাবা, ট্রেনে কত লোক গো বাবা, দেখো দেখো। ও মা, আমরা কখন বসবো ট্রেনে? আর এই লোকগুলো আছে, আমরা কি করে ট্রেনে উঠবো? এই তো সোনা মা, এই দেখো সব লোক নেমে গিয়েছে। এবার আমরা গিয়ে এর মধ্যে উঠে বসবো। চলো চলো বসে পড়ি। ও মা, ট্রেনটা এখনো ছাড়ছে না কেন? আমার পপকর্ন তো প্রায় শেষ হয়ে গেল। এই দেখো সোনা মা, ট্রেন চলতে শুরু করে দিয়েছে। ইয়ে ইয়ে, কি মজা। ঠিক আছে সোনা মা, চুপ করে বসে থাকো, দুষ্টুমি করো না, কেমন? কোথায় বসেছো? ট্রেনে, টয় ট্রেনে?